তো এটা আমাদের ট্রেন হলদিয়া লোকাল, আর পুরো দোয়াতে দোয়াতে আসতে হলো আমাদেরকে এখানে। छोटी उम्र भर भरी नजर है मिल जाएंगे ये हम तुमसे छुपा छुपाई नजर तू आई ना। अब तो आस पास आ रही बारात, करना इनकार बार बार देना साथ। अब तो आस पास आ रही बारात, करना इनकार बार बार देना साथ। अब तो গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আজকে আমাদের জার্নি হচ্ছে হাওড়া থেকে দীঘা। তো হাওড়া থেকে দীঘা আমাদের এই জার্নিটা একটু স্পেশাল হতে চলেছে, কেননা আমরা মানে কি ম্যাক্সিমাম মানুষ যে তাম্রলিপ্ত এক্সপ্রেস আছে সেটাতে, অথবা পাহাড়িয়া এক্সপ্রেস আছে, এই সমস্ত এক্সপ্রেস ট্রেন ধরে যায়, কিন্তু লোকাল ট্রেন ধরে খুব কম মানুষই যায়। আর আমরা এটা ডিসাইড করেছি যে আমরা যাব সম্পূর্ণ লোকালে, আর মাত্র 45 টাকাতে কীভাবে তোমরা হাওড়া থেকে দীঘা পৌঁছাবে সেই ব্যাপারে। তো এটা আমাদের দাঁড়িয়ে আছে হলদিয়া লোকাল। অনেক কষ্টে অনেক তাড়াহুড়া করে দৌড়াতে দৌড়াতে এসে ধরলাম গাড়িটা, কিন্তু এখন গাড়িটা লেট করছে, গাড়িটা এখনও ছাড়েনি। তো এই গাড়িতে করে যাব হচ্ছে আমরা মেচেদা, হলদিয়া লোকাল এটা আছে, টাইমিং হচ্ছে 5টা 45, 5:45। তো এই গাড়ি ধরে যাব আমরা হচ্ছে মেচেদা, আর মেচেদা থেকে 8টার দিকে ছাড়বে দীঘার উদ্দেশ্যে যে লোকাল মেচেদা লোকাল। তো এই ভিডিওতে তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকবে, আর কি দেখতে পাবে যে সম্পূর্ণ লোকাল ট্রেনের জার্নি কি হচ্ছে না হচ্ছে, কীরকম হয় লোকাল ট্রেনের জার্নি, সম্পূর্ণ কিছু। তো মাত্র 45 টাকাতে দীঘা যাচ্ছি, এর চেয়ে বেশি আর কি চাই। তো চলো এই ভিডিওতে আর কি চলো একসঙ্গে আমাদের এই জার্নিতে। ট্রেনটা ছাড়ার টাইম হচ্ছে 5টা 45, কিন্তু এখনও ট্রেনটা ছাড়েনি, এখন টাইম হয়ে গেছে 5টা 50 আর কি, 4-5 মিনিট লেট। কারণ লোক এখনও আসছে 5টা 48, তো এখনও ট্রেন ছাড়েনি। তো 5টা 45-এর ট্রেন 6টা 5-এ ছাড়লো, 20 মিনিট এখানে লেট, কিন্তু ফাইনালি হাওড়া থেকে ট্রেন ছাড়লো আমাদের মেচেদার উদ্দেশ্যে ট্রেন। সো ফাইনালি আমরা মেচেদা রেলওয়ে স্টেশনে নামলাম, ওখান থেকে এখন বাইরের দিকে যাচ্ছি, কারণ আমাদের দীঘা যাওয়ার টিকিটটা করা হয়নি। তো এখান থেকে দীঘার টিকিটটা করবার, দীঘার ট্রেন দিয়ে দিয়েছে, এটা হচ্ছে ট্রেন, কিন্তু ট্রেনের মধ্যে ম্যাক্সিমাম ভিড়, মানে কি বলবো আর, ম্যাক্সিমাম ভিড়। তো মেচেদা থেকে দীঘার উদ্দেশ্যে যে টিকিটটা সেটা কাটলাম। এখান থেকে মেচেদা থেকে দীঘার টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা করে পার পারসন। আর আমাদের ট্রেন দিয়া আছে দীঘা, কিন্তু লোকাল ট্রেনে ম্যাক্সিমাম ভিড়, মানে প্রচণ্ড ভিড়। একদিকে যেমন সুবিধা যে রিজার্ভেশনের কোনো ব্যাপার নাই, টিকিট বুকিং না হলে যেতে পারবে না বা কনফার্ম না হলে। এখান থেকে লোকালের এটা সুবিধা যে হ্যাঁ, কম টাকাতে যদি তোমাদের টিকিট বুকিং কনফার্ম না হয়ে থাকে তো যেতে তো পারবে, কিন্তু আজকে শনিবার বলে, মানে হলিডের দিন বলে ম্যাক্সিমাম এখানে ভিড় হয়েছে। এখন দেখা যাক, সিট তো পাবো না, এটা 100% গ্যারান্টি। দেখা যাচ্ছে কীভাবে যাবো না যাবো। আর প্ল্যান ছিল যে মেচেদাতে নেমে আর কি ব্রেকফাস্টটা করব, কিন্তু যে লেভেলে ভিড় দেখছি ব্রেকফাস্ট সব ভুলে এখন সোজা যাবো। আগে ট্রেনের মধ্যে উঠার জায়গাটা আর কি অন্তত নিব। এই যে এটা হচ্ছে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে দীঘার, আর তোমাকে নিচে গিয়ে তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি কি। এটা হচ্ছে আমাদের দীঘা যাওয়ার লোকাল গাড়ি, আর জাস্ট একবার ক্রাউডটা দেখো, ভিড় কি লেভেলের ভিড় লেগে আছে আর কি। সবাই আজকে দীঘা, যেহেতু উইকেন্ড শনিবার, তো ম্যাক্সিমাম লোক যাচ্ছে দীঘার জন্য। আর জাস্ট একবার ভিড় দেখো। তো এখন এটাই চিন্তা আছে, মানে এটাই ডাউট যে
দাঁড়ানোর জায়গা পাবো কিনা। তো দেখছি যে কোনো একটা কামরা দেখবো যেটাতে একটু ফাঁকা থাকবে, ওই ফাঁকা কামরা দেখে উঠে দাঁড়িয়ে যাবো। বসে যাওয়ার তো কোনো চান্সই নেই, যা হবে দাঁড়িয়ে যাওয়ার। তো ওটাই খোঁজাখুঁজি চলছে, শেষের দিকে যাবো। কেমন লাগছে? কেমন লাগছে? আলাদা এক্সপিরিয়েন্স ভাই। লোকাল ট্রেনের ভিড়। কি লেভেলের অবস্থা! ভিড়ে প্যাক, ভিড়ে ভর্তি, কোনো রকম পা রাখার অত জায়গা নেই। ব্যাগ প্যাক এখানে রাখা আছে, এদিকে পুরো চলছে এখানে লেভেলের ভিড়। আর পুরো লোকাল ট্রেন পুরো প্যাক হয়ে গেছে, মানে পাটা রাখারও জায়গা নেই। দাঁড়ার উপরে দাঁড়িয়ে গেছে। তো টাইম 9টা, 1 ঘন্টা পার করলাম, এখনও 2 ঘন্টা জার্নি বাকি। আর এখনকার ট্রেনের অবস্থা এটা, সেই লেভেলের ভিড়। মানে আজকে 3 দিন ছুটি আছে মাঝখানে বলে এত ভিড়, না তো এত ভিড় হয় না। কিন্তু ভিড় মানে মাথা খারাপ করাবে, দাঁড়ানোর মতো জায়গা নেই। তো এখনও 2 ঘন্টা এভাবে যেতে হবে, কিছু করার নেই। এখন মাঝখানে আরও যদি ভিড় হয় তো আরও চাপাচাপি হবে। কেমন লাগছে? সেই না, সেই মজা। লোকাল ট্রেনে মজা পেয়ে গেলি, বিশাল মজা। তো এখন টাইম হচ্ছে 10:30, 10:33। আর এখন আমরা আছি হচ্ছে কাথি স্টেশনে। কন্টিনিউ 2.5 ঘন্টা ধরে, 8টা থেকে 10:30, 2.5 ঘন্টা থেকে এরকমভাবে দাঁড়িয়ে আছি। এই পরিস্থিতিতে না হিলা যাচ্ছে না কোনো কিছু। আর এই হচ্ছে এখনকার আপডেট। খুব মজা নিচ্ছি। আর দীঘা যেতে এখনও 1 ঘন্টা লাগবে। আর এখানে সব বন্ধু বান্ধব হয়ে গেছে, সব একসঙ্গে গল্প করতে করতে আড্ডা মারতে মারতে যাচ্ছি, এইভাবে টাইম পাস করছি। ভাবতে পারিনি যে লোকাল ট্রেনে এত মজা হবে। আরও অনেক মজা আছে, সেগুলো বলা যাবে না। জাস্ট একবার ভিড়টা দেখো। এই ট্রেন একটাই ট্রেন রিটার্নের জন্য, হাওড়ার জন্য যে ট্রেনে আসলাম ওই ট্রেনে আবার যাবে হচ্ছে মেচেদা। ভিড়, লেভেলের ভিড়, মানে এত লোক এসেছে আজকে, কোনো এক্সপেক্ট করা হয়নি। ভিড় দেখলে তোমরা বুঝতে পারবে যে কী লেভেলের মানুষ আজকে দীঘাতে নেমেছে। জাস্ট একবার ইমাজিন যে কত মানুষ এসেছে এই দীঘাতে আজকে। তো জাস্ট দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে মানুষ এসছে দীঘাতে আজকে। পুরো দীঘা বিচ পুরো ফুল। দীঘা স্টেশন আর এখনও মানুষের ভিড়, কত মানুষ এসেছে, বুঝতেই পারছো কি লেভেলের মানুষ এসছে। তো বন্ধুরা ফাইনালি 3 ঘন্টা 15 মিনিটের সেই মানে ভয়ানক জার্নির পর অ্যাট লাস্ট আমরা এসে পৌঁছালাম দীঘাতে। তো লোকাল ট্রেনের মধ্যে তোমরা দেখলে কি লেভেলের ভিড় ছিল। আর টানা 3 ঘন্টা ওইভাবেই যে দাঁড়িয়েছিলাম, ওই একভাবেই দাঁড়িয়ে থাকা, না এদিকে হিলতে পারছি না এদিকে। আর লোকের ভিড়, প্লাস চিল্লি মারামারি, মানে কত কি না হয়েছে সব কিছু তোমরা দেখলে। তো এখন আমরা আছি হচ্ছে দীঘা রেলওয়ে স্টেশনে। এখান থেকে এবার বেরাবো, বেরিয়ে সোজা যাবো হোটেলে। আজকে শনিবার, কালকে রোববার আর পরশু দিন সোমবার, 3 দিন টানা ছুটি। সোমবার হচ্ছে 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী বলে ছুটি। ওই জন্য এত মানুষ এসছে এই দীঘাতে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কী লেভেলে এখনও মানুষ বেরোচ্ছে। একবার দেখা ঘুরিয়ে কী লেভেলে মানুষ বেরোচ্ছে। তো তোমাদেরকে দেখালাম আর কি লোকাল ট্রেনের যে 45 টাকাতে কীভাবে দীঘা আসা যায়। এই ভিডিওটা আমরা এখানে এন্ড করছি, কারণ এখান থেকে হোটেলে গিয়ে এবং আজকে সমস্ত কিছু এরপরের ভিডিওতে আমরা শিফট করবো আর কি। তো ভিডিওটা এতটুকুটা রাখছি। এর মধ্যে তোমাদের যদি ভালো লেগে থাকে জার্নিটা লোকাল ট্রেনের, আর তোমাদের মতামত কী আছে নিচে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লেগে থাকলে লাইক করে দিও, আর তোমাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবে। আর চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। স্টেশনের বাইরে থেকে হোটেল দেখা থেকে, হোটেল খোঁজা থেকে সব স্টার্ট করে দীঘাতে স্নান করা থেকে শুরু করে আরও যা যা হবে আজকে সারাদিন ফুল মাস্তি তোমরা পাবে। তো সঙ্গে দেখো নেক্সট এপিসোডের জন্য। টাটা বাই।